আপনারা দেখছেন এস নিউজ বাংলা। এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর। বাংলায় বৃষ্টি চলবে, সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আর্দ্রতা। আগামী 24 ঘন্টায় ভিজতে চলেছে এই সমস্ত জেলা। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এই সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। এই মুহূর্তে বঙ্গে বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই, তবে বর্ষণের দাপট কিছুটা হলেও কম হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বাড়বে অনেকটাই। অস্বস্তিজনক আবহাওয়া বজায় থাকবে কিছুদিন। দক্ষিণবঙ্গে 6 জেলায় আজও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে চলেছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আকাশ আজ আংশিক মেঘলা থাকবে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই কমবে বৃষ্টির পরিমাণ। তাপমাত্রা বাড়বে অনেকটাই। স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পার্বত্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে দীঘার ওপরে এখনও মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে, তবে গত 2 দিনের তুলনায় তা বেশ কিছুটা দুর্বল, তাই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে। তবে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, উত্তর 24 পরগনা, গাঙ্গেয় বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই সপ্তাহে বাকি দিনগুলোও এই পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে না বললেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকালের কীরকম থাকছে আবহাওয়া? নিম্নচাপের প্রভাবে আগামী 48 ঘন্টায় 2-1 পশলা বৃষ্টি হতে পারে শহরের কলকাতায়, তবে পাল্লা দিয়ে বাড়বে আর্দ্রতাও, তাই গুমটো গরম থাকবে প্রায় সারাদিনই। তবে রাতের দিকে বৃষ্টি হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।